নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা? চলুন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রেসিপি। এই রেসিপিটি গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগে। এমনভাবে একদিন এই রেসিপিটি রান্না করেই দেখবেন কেমন লাগে। চলুন তবে রেসিপিটি দেখে নিন। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আলুগুলো আগে থেকে কেটে রেখেছিল সেগুলো সব দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেবে। একটু আলুগুলো ভেজে নিলে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়। দেখুন অনেকটাই লাল লাল হয়ে এসেছে, তাই মা এবার একে একে সব আলুগুলো এক এক করে নামিয়েও ফেলছে। সব আলুগুলো নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছে। এবার পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে কিছুটা লাল লাল হয়ে আসার জন্য ওয়েট করছে। এবার আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিগুলোও দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবে। দেখুন অনেকটাই লাল লাল হয়ে এসেছে, কিন্তু এটা আরও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার অনেকটাই হয়ে এসেছে, তাই আগে থেকে বেটে রাখা আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ ও রসুন বাটাটাও দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার অনেকক্ষণ ধরেই কষিয়ে নিতে হবে। কারণ যতটা ভালো করে কষিয়ে নেবেন এই রেসিপিটি ততটাই সুন্দর হবে খেতে। দেখুন অনেকটাই কষিয়ে নিয়েছে। এবার আগে থেকে ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিল। আর হ্যাঁ, চিকেনের মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে মেখে রেখেছিল 8 ঘন্টা আগে। এবার সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিয়ে কষিয়ে নেবে। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার শুধু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আর আপনারা কারা কারা চিকেন খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আলু দিয়ে চিকেন ভালো লাগে না চিকেন কারি ভালো লাগে আলু ছাড়া? দেখুন অনেকটাই কষিয়ে এসেছে, কিন্তু যখনই দেখবেন তেল ছেড়ে এসেছে তখনই বুঝে নেবেন যে আপনাদের চিকেন কষা হয়ে এসেছে। দেখুন আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে আবারও নাড়াচাড়া করে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও স্বাদ অনুসারে লবণও দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছে। হলুদটা লাস্টে দিল, কারণ আগে দিলে একটু লেগে যায় বা গন্ধ হতে পারে, সেই জন্য একটু পরে হলুদটা দিল। দেখুন অনেকটাই কষিয়ে এসেছে, কিন্তু এবার আগে থেকে গরম জল করে রাখা ওই জলটি ওই মাংসের মধ্যে দিয়ে দিল। যতটা পরিমাণে প্রয়োজন ততটা আপনারা দেবেন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার গ্যাসটি একটু জোরে দিয়ে ফুটতে দেওয়ার জন্য রেখে দিতে হবে। দেখুন অনেকটাই ফুটে এসেছে, আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। এবার গ্যাসটি আস্তে দিয়ে আবারও কিছুটা ফুটিয়ে নেওয়ার পর আগে থেকে বেটে রাখা গরম মশলা বাটাটা এবার এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নামিয়েও ফেললো। আমাদের তৈরি আলু দিয়ে চিকেনের এই রেসিপি মা আমাকে খেতেও দিয়েছে। খুবই সুন্দর হয়েছিল আজকের রেসিপিটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।